দেখলেন সেগুলো সমস্ত আমার নিজের ভিডিও এবং আমি প্রমাণ সহ আবারও আপনাদের উদ্দেশ্যে দেখালাম। প্রতি মাসে কতগুলো ভাত আমি বিক্রি করি সেগুলো আমি লিস্ট করে রাখি। আমাকে যারা বিশ্বাস করবেন না তারা একটু, যাদের কাছে আমি ভাত বিক্রি করেছি তাদের নাম্বারে একটু ফোন করে জেনে নেবেন তারা ভাত পেয়েছে কি পায়নি, বা আমি মিথ্যা কথা আপনাদের উদ্দেশ্যে বলছি কিনা। অনেক যত্ন সহকারে হাতে অনেক মজবুত করে আপনাদের উদ্দেশ্যে বানিয়েছি। আপনারা ভাতগুলো নিতে চাইলে আমাকে অবশ্যই ফোন দিবেন, ইমোতে কন্টাক্ট করবেন, আর ভাতগুলো নিয়ে আপনারা মনের